আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম আইটি বিলের নতুন আরেকটি পিসি বিল্ডের ভিডিও নিয়ে। আজকের পিসি বিল্ডটা কিন্তু খুবই অসাধারণ এবং খুবই রিজনেবল প্রাইসে হবে। কুষ্টিয়ার কুমারখালী থেকে সাব্বির ভাই নামে এক ভদ্রলোক আমাদের এই সিপিইউটা অনলাইনে অর্ডার করেছে। তো ভাইয়ের রিকোয়েস্ট ছিল আর কি, এই পিসিটা যখন আমরা অ্যাসেম্বলিং করব তখন যেন একটা ছোট একটা শর্ট ভিডিও নিয়ে আমরা যেন ইউটিউবে পাবলিশ করি। তো সেই অনুযায়ী আমাদের আজকের ভিডিও। আপনারা কিন্তু চাইলে কার কি রিকোয়ারমেন্টে পিসি বিল্ডের ভিডিও দরকার আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। আজকের পিসি বিল্ডটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 16,500 টাকায় ফুল কমপ্লিট পিসি, সাথে থাকছে 19 ইঞ্চি মনিটর এবং কোরাই 5 থার্ড জেনারেশন প্রসেসর দিয়ে। সো ভিউয়ার্স, কি কি পার্টস দিয়ে পিসিটা বিল্ড করবে এবং কি কি কনফিগারেশন থাকবে, কি কি ব্র্যান্ডের অ্যাকসেসরিজগুলো থাকবে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তার আগে বলে নিব, আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, চলুন পিসিটা অ্যাসেম্বলিং শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড, গ্রিন ইউনিভার্সিটির অপোজিটে অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্সের দোতলায় 236 নাম্বার শপ। আরও সহজভাবে বলতে গেলে মেট্রো রেলে পিলার নাম্বার 322 বরাবর আসলেই কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। সাপ্তাহিক বন্ধ রবিবার ছাড়া বাকি 6 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শপটি খোলা থাকে। সো ভিউয়ার্স, চলে আসলাম ইন্টুর পরে। আজকের এই 16,500 টাকায় ফুল কমপ্লিট একটা পিসি কি কি পার্টস থাকবে আমি আপনাদেরকে একে একে বলে দিচ্ছি। সর্বপ্রথম যদি কেসিংটা দেখি, এটা একটা হচ্ছে ওভো ব্র্যান্ডের একটা কেসিং, যেটা ATX কেসিং, এখানে বক্স রাখা আছে। আর এটার সাথে আমরা দিচ্ছি একটা ATX পাওয়ার সাপ্লাই, যেটার ব্র্যান্ড হচ্ছে রেড ডায়মন্ড। এটার কিন্তু আপনার 6 মাস ওয়ারেন্টি পাবেন এই টোটাল পাওয়ার সাপ্লাইটা। তারপরে যে প্রসেসরটা আমরা ইউজ করেছি সেটা হচ্ছে আসলে কোরাই 5-এর থার্ড জেনারেশন প্রসেসর। আপনারা কিন্তু চাইলে লো কস্ট করে এখানে কোরাই 3 ইউজ করতে পারবেন, এবং কেউ যদি চান এই পুরো পিসিতে মাদারবোর্ড প্রসেসর আপনার থার্ড জেনারেশন, 4 জেনারেশন অথবা 6 জেনারেশন আপগ্রেড করে পিসিটা বিল্ড আপ করবেন, তারা কিন্তু চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আমরা যেহেতু 16,500 টাকায় খুবই রিজনেবল প্রাইসে সিপিইউটা দিচ্ছি, তো সেক্ষেত্রে এই সিপিইউর ভিতরে কী কী পার্টস সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটার সাথে কোনো কিছু অ্যাড বা রিমুভ অনায়াসেই করতে পারবেন। সো এটার প্রসেসর হচ্ছে ইন্টেলের কোরাই 5 থার্ড জেনারেশনের একটা প্রসেসর। সো এটার সাথে আমরা ইউজ করেছি ইসোনিকের 61 একটা মাদারবোর্ড। এটা কিন্তু চাইনিজ ব্র্যান্ড একটা মাদারবোর্ড। মাদারবোর্ডটা কিন্তু ইনটেক একদম, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আসলে এখন অ্যাসেম্বলিং করব। এই মাদারবোর্ডটা হচ্ছে পুরো 1 বছর ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে কিনলে। ইসোনিকের পাশাপাশি আপনারা কিন্তু চাইলে গিগাবাইটের মাদারবোর্ড ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম বেশি হবে। কেউ যদি চান যে না আমরা মাদারবোর্ড প্রসেসর দুইটাই একটু আপগ্রেড করব, সেক্ষেত্রে 4 জেনারেশন 6 জেনারেশন সবগুলোই করা পসিবল। কে কি কনফিগার দিয়ে আপনারা আপগ্রেড করতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এই গেল হচ্ছে প্রসেসর, মাদারবোর্ড। এর সাথে আমরা একটা ওয়েস্টার্ন ডিজিটালের 2 বছর ওয়ারেন্টি সহ 240 জিবি একটা SSD ইউজ করছি, যেটা হচ্ছে সাতা ব্র্যান্ডের SSD। সাথে থাকবে হচ্ছে এডাটা ব্র্যান্ডের 8 জিবি র্যাম। এটার সাথে একটা 8 জিবি র্যাম থাকবে। আর এটার টোটাল প্যাকেজটার সাথে কিন্তু পাচ্ছেন আপনারা 4 জিবি ইন্টিগ্রেটেড ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আপনারা পেয়ে যাবেন, এবং এর সাথে কিন্তু আপনারা ওয়্যারলেস একটা ল্যান্ড কার্ড দিচ্ছি, যেটা 150 Mbps এর একটা ওয়্যারলেস ল্যান্ড কার্ড এই টোটাল প্যাকেজের সাথে থাকবে। এখন যদি যাই আমরা একটু মনিটরের কাছে, সেটা হচ্ছে মনিটরটা হচ্ছে গিগাসোনিকের মনিটর। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে এই পিসিটা আজকে ডেলিভারি করব কুষ্টিয়ার কুমারখালীতে, এজন্য ফুল সেটআপ উইন্ডোজ কমপ্লিট করে আমরা পিসিটা চেক করেছি। তো এই ভাইই রিকোয়েস্ট করেছিল যে সাব্বির ইসলাম নামে যেন তার পিসিটার একটা ভিডিও আমাদের ইউটিউবে পাবলিশ করা হয়। পিসিটা বিল্ড করার সময় ছোট্ট একটা শর্ট ভিডিও আমি আপনাদেরকে বোঝার জন্য পাবলিশ করলাম। তো এটা হচ্ছে গিগাসোনিকের 19 ইঞ্চি মনিটর, ওয়াইড ইঞ্চি মনিটর। আর এটার আপনার হচ্ছে ওয়ারেন্টি পুরো 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এটার সাথে কিবোর্ড মাউসটা আমরা ইউজ করেছি সানটেকের 8 জিবি কিবোর্ড মাউস। আপনারা দেখতে পাচ্ছেন এটার মাউসটাও হচ্ছে 8 জিবি এবং কিবোর্ডটাও 8 জিবি। টোটাল এই হচ্ছে প্যাকেজ, এবং টোটাল প্যাকেজ হচ্ছে 16,000 টাকা। কেউ চাইলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন এবং শপে এসে যাচাই বাছাই করে আপনারা পারচেস করতে পারবেন। সো আমরা এখন একে একে টোটাল পিসিটা অ্যাসেম্বলিং করে ফেলবো। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের 16,500 টাকায় ফুল কমপ্লিট একটা ডেস্কটপের পিসি বিল্ডের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, এবং ভিডিওর ব্যাপারে যদি কোনো মূল্যবান মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কি কি কনফিগারেশন দিয়ে আপনারা পিসি বিল্ড আপ করতে চান চাইলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব সেই অনুযায়ী রিপ্লাই দিতে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো কালেকশন, নতুন কোনো মডেল অথবা নতুন কোনো পিসি বিল্ডের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।